এই যে একটা গাছ আপনারা দেখতে পাচ্ছেন, যে গাছে অনেকগুলো ফল রয়েছে এবং গাছটাতে কোনো পাতা নেই। যে ফলগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেল, এবং গাছটা হচ্ছে বেল গাছ। গাছটাতে কোনো পাতা না থাকার কারণ হচ্ছে গাছটা মারা গেছে, এবং মারা যাওয়া অবস্থায় অন্তত 150-200 বেল গাছটাতে ছিল, এবং সেগুলো শুকিয়ে গেছে। কোনোটা যেটা মানে পুষ্ট হয়েছিল সেগুলো পচে যাচ্ছে এখন, এবং একটা গন্ধ আমি পাচ্ছি। তো এই বেল গাছটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, মানে আমাদের একটা বেল গাছ, আমাদের বাড়িতে অনেকগুলো বেল গাছ আছে, তার মাঝখানে এটা একটা। তো আমাদের বাড়ি থেকে একটু দূরে মাঠে এই ক্ষেত, মানে আমাদের একটা ক্ষেতের পাশে একটা নামাজের জায়গা করা হয়েছিল, যে মানুষজন যেন নামাজ পড়তে পারে। সেই ভিটাতে আমরা এই বেল গাছটা লাগিয়েছিলাম। তো ভিটাটা এখনও আছে, নামাজের ঘরটা ভেঙে গেছে ঝড়ে, তো ঘরের যে খামগুলো সেগুলো এখনও আছে। তো ওইখানে এই বেল গাছটা ছিল, বেলগাছটার বেলগুলো ছিল খুবই সুস্বাদু। আমি পার্সোনালি এই গাছের বেলগুলি বেশি পছন্দ করতাম। এছাড়াও আমাদের প্রতিবেশী বা আমাদের আত্মীয় স্বজন যারা ছিল তারা এখান থেকে বেল নিয়ে খেতে পারতো। তো আমি দেখতে পাচ্ছি গাছটা মারা গেছে এবার বাড়িতে এসে দেখলাম যে গাছটা মারা গেছে। তবে আরেকটা সুসংবাদও পাশে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে পাশে আরেকটা বেল গাছ হয়ে গিয়েছে। মানে এটা একদমই ছোট, বেশি বড় হয়নি, হয়তো আগামী 3-4 বছরের মধ্যে এই গাছটা ফল দিতে শুরু করবে। তো আরেকটা গাছ হয়ে গিয়েছে আর কি। প্রকৃতি বা স্রষ্টা একটা গাছ হয়তো মানে মারা গেছে, স্রষ্টা আরেকটা গাছ এই ভিটাতেই একদমই দেখতে পাচ্ছি একটা ঘরের একটা খামের সাথেই নিজে থেকেই জন্ম নিয়েছে, হয়তো বা বেল পড়ে ফেটেছিল এখানে, সেখান থেকেই জন্ম নিয়েছিল। কারণ এই গাছটা বাড়ির থেকে অনেক দূরে হওয়ার ফলে পাকা বেল পড়ে গাছের নিচেই ফেটে থাকে, এবং এখান থেকে পাখিতে খায় বা বলে ফেটে গেলে পাখি বা অন্য কিছু খায় বা পচে যাওয়ার পরে এখান থেকে একটা গাছ হয়েছে।